সেই বিরাট খামারটিতেই কোনো বৃষ্টি হয় না, সেই বিরাট খামারটিতেই কোনো বৃষ্টি হয় না। আমার শরীরের ঘাম দিয়ে গাছগুলোকে তৃষ্ণা মেটাতে হয়। সেখানে যে কফি ফলে আর চেরি গাছে যে টুকটুকে লাল রঙের বাহার ধরে, তা আমারই ফোটা ফোটা রক্ত যার জন্য কঠিন হয়েছে। কফিগুলোকে ভাজা হবে, রোদে শুকোতে হবে, তারপরে গুঁড়ো করতে হবে। যতক্ষণ তাদের গায়ের রং হবে আফ্রিকার কুলির গায়ের রঙে ঘোর কৃষ্ণবর্ণ, আফ্রিকার কুলির জমাটে রক্তে ঘোর কৃষ্ণবর্ণ। যে পাখিরা গান গায় তাদের জিজ্ঞাসা করো, যে ঝর্ণারা নিশ্চিন্ত মনে দিক ওদিক ছোটাছুটি করে, এই মহাদেশের মধ্যকার মানচিত্র থেকে যে বাতাস মর্মরিত হয়, কে ভোর না হতেই ওঠে, কে তখন থেকেই খেটে মরে, কে দীর্ঘ রাস্তা নাঙল কাঁধে পুজো হয়ে হাঁটে, আর কেই বা শস্যের বোঝা বইতে বইতেই ক্লান্ত হয়, কে বীজ বপন করে আর তার বিনিময় যা পায় তা হলো ঘৃণা বাসি রুটি পচা মাছের টুকরো শতচ্ছিন্ন নোংরা পোশাক কয়েকটা নয়া পয়সা, আর এর পরেও কাকে পুরস্কৃত করা হয় চাবুক আর বুটের ঠোক্কর দিয়ে। কে সেই মানুষ কে ক্ষেতগুলিতে গম আর ভুট্টা ফলায়, আর শাড়ি বাঁধা কমলা বাগানে ফুলের উৎসব আনে? কে সেই মানুষ কে ওপরালাকে গাড়ি যন্ত্রপাতি মেয়ে মানুষ কেনার টাকা আর মোটরের নিচে চাপা পড়বার জন্য নিগ্রদের বন্ধুগুলি যোগান দেয়? কে সেই মানুষ কে সাদা আদমিকে বড় লোক তৈরি করে, তাকে রাতারাতি ফাঁপিয়ে তোলে, তার পকেটের পয়সা জমায়? জিজ্ঞাসা করো তাদের, যে পাখিরা গান গায়, যে ঝর্ণারা নিশ্চিন্ত মনে দিক ওদিকে ছোটাছুটি করে, এই মহাদেশের মধ্যকার মানচিত্র থেকে যে বাতাস মর্মরিত হয়, তারা সবাই বলবে ওই কালো রঙের মানুষটি যে দিন রাত গাধার খাটুনি খাচ্ছে। আহা, আমাকে অন্তত একবার ওই তাল গাছটার চূড়ায় উঠতে দাও, ওখানে বসে আমি মদ খাবো, মদ তাল গাছ থেকে যে মদ চুইয়ে পড়ে আর মাতলামোর মধ্যে, আমি নিশ্চয়ই ভুলে যাব, ভুলে যাব, ভুলে যাব, আমি একজন কালো রঙের মানুষ, আমার জন্যে এই সব।